আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে একটা টেস্টিং ভিডিও নিয়ে আসলাম, যেটা হলো টিডিএ P30 আইসি দিয়ে করা ইন্ডিয়ান একটি এমপ্লিফায়ার, যেটা 5.1। আমি এখানে ট্রান্সফরমার ইউজ করেছি, যেটা একটু ভালো মানে উন্নত মানের একটি অরিজিনাল সেটের ট্রান্সফরমার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে এই বোর্ডটা, এবং এটাতে আমি অনেকে সেট আপ জানে না, তো এই ভিডিওতে আমি সেট আপ সহ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে সেট আপ যেটা, এটাতে কোনো মানে লাগে না, যেটা বেস্টন বোর্ড, যেটা আমি এখান থেকে সরাসরি সার্কিট থেকে নিয়ে নিছি। এখানে সার্কিটের লাইন দেওয়া আছে, আপনারা দেখতেই পারবেন। এখান থেকে আমি সরাসরি বেজের যে ভলিউমটা এটা লাগাইলাম, আর এখানে যে ইনপুটে একটি ভলিউম লাগাইলাম, আর কোনো কিছু না। আমি এখানে ইনপুট দিলাম, এই যে আমার এখানে ইনপুট, তো এটাতেই চলবে, আর কোনো কিছু লাগবে না। তো আপনারা একটু হেডফোন ইউজ করবেন। আমি সাউন্ড টেস্ট দিচ্ছি। আমি এখানে সাবউফারে দিয়েছি 6 ইঞ্চি একটা সাবউফার, এবং যে 4টা চ্যানেল, আপাতত দুই চ্যানেল করে করে দেখাবো আপনাদেরকে। তো একটা চ্যানেল আমি এখানে একটা ছোট একটা স্পিকার রাখলাম, আমার কাছে স্পিকার নাই। তো আরেকটা চ্যানেল আমি 8 ইঞ্চি স্পিকার একটা সেট আপ করে দিয়েছি, সেটা দিয়েও চলবে, সমস্যা নেই। 8 ইঞ্চিও চলে, সাউন্ডে কোনো সমস্যা হবে না। তো হেডফোন ইউজ করুন, আমি এটার সাউন্ড টেস্ট দিচ্ছি আপনাদেরকে। এখানে এখন আপাতত কিন্তু জিরো নয়েজ। তো আমি এখন দেখেন ভলিউম বাড়াইতেছি। এখানে আমার জ্যাকটাতে প্রবলেম আছে। তো সর্বশেষ বলি, এটাতে আপনারা 12-0-12 একবারে ন্যূনতম 4 এম্পিয়ার ইউজ করবেন। এটা 4 এম্পিয়ার একটি ট্রান্সফরমার, 13 ভোল্টের। তো 13, এখানে একটু 12 বা 13-14 দিলে এটার রেজাল্টটা ভালো পাওয়া যায়। তো আপনারা 13 বা 14 দিয়ে ইউজ করবেন। এবং এটার যে সার্কিটটা, এটা আবার একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে আপনাদেরকে। তো এখানে আপনি 4টা স্পিকার লাগাবেন, গ্রাউন্ড একটা লেখে আছে এখানে কমন, 1 2 3 4 4টা স্পিকার লাগালেই চলবে। মানে এই যে রেজিস্ট্যান্সগুলার অপোজিটে। আর এখানে দেওয়া আছে সব কিছু। আর যদি কোনো প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি এখানে এটার আইসিটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে কোনো প্রবলেম না হয়। এই যে আইসি, অরিজিনাল আইসি, এটা আইসিটা একটু খেয়াল করবেন। 2030 UTC 2030A। এটা আইসিটাও অনেক উন্নত মানের আইসি, এবং এটার পার্টসের কোয়ালিটি তো আপনারা দেখতে পারছেনই। দেখেন রেজিস্ট্যান্সগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান। এটা এটার ব্যাক পার্টটা যদি দেখাই, আমি লাইনটা অফ করে নিচ্ছি। এটার ব্যাক পার্টটা এখানে এই যে আমি এখানে 2টা স্পিকার
ইউজ করছি, আর বাকিগুলা আপনারা ইউজ করলেই চলো। আমি সবগুলো টেস্ট দিয়ে দিলাম আর কি। এখানে 12 ভোল্ট 13 ভোল্ট ইউজ করলাম আমি, এটা ভোল্টেজ। আর এখানে সাবের যে লাইনটা এটা, আর ভলিউম 2টা ভলিউম লাগালাম। তো ভাই যে ভাই অর্ডার করেছে এটা সম্পূর্ণ ভলিউম সহ লাগিয়ে দিতে বলছে। তো আমি একবারে ভলিউম সহ অ্যাডজাস্ট করে দিলাম যাতে ওনার কোনো প্রবলেম না হয়। তো এটা যাদের প্রয়োজন তারা আমাকে ইনবক্সে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।